পাখিটা কি সুন্দর। এখানে কয়েক রকমের আমি ভিডিও বানিয়েছিলাম পাখির। দেখুন একের পর এক মারা খাবার দেয় এদের, আর এরা এই জানলায় এসে খায়। দেখতে থাকবেন কত কত পাখি আসবে একের পর এক। এবার দেখুন আরেকটা এখানে এসেছে পাখি। এই দেখুন এর জিভটা দেখবেন কত বড়, যে জিভ বড় দেখতে পাচ্ছেন। মারা এই বিস্কুটগুলো এই জানলার মধ্যে দিয়ে রাখে আর কাঁচ দিয়ে রাখে। তো আমি ভেতর থেকেই ক্যামেরা করছি, নয়তো ওরা উড়ে যেত। তো দেখতেই পাচ্ছেন কিভাবে খাবারগুলো খাচ্ছে। ওই যে আরেকটা এসে গেছে দেখুন, দেখতে পাচ্ছেন কি ভালো লাগছিল না, কি বলবো আপনাদের। দারুণ, এত মানে পাখির এত সুন্দর রং, আমি সেটা দেখে অবাক হয়ে গেছি। এই দেখুন আর একটা, এক একটা পাখি এক এক রঙের, কি সুন্দর আওয়াজ বের করলো দেখলেন। এই দেখুন উড়ে গেল, এরা এই গাছেই চলে যায়।